দেখুন এই বাচ্চাটি খুব অসহায় থেকে তাদের কাছে এসে কিছু ভিক্ষা চায়। তখন আরেকটি বাচ্চা তাকে ভিক্ষা দিতে যায় আর তার গার্জিয়ান তাকে অনেক বকাবকি করে, অনেক গালাগালি করে। এই বাচ্চাটি কিন্তু আবারও তাকে ভিক্ষা দিতে যায়, কিন্তু তার বাবা তাকে কোন রকমে ভিক্ষা দিতে দেয় না। তাকে 20 টাকা দান করে দিল। তার বাবা তাকে গালাগালি করে গাড়ি থেকে নেমে মেয়েটির হাত থেকে টান দিয়ে টাকাগুলো নিয়ে যায়। তখন এই বাচ্চাটি মন খারাপ করে ফেলে আর ওই বাচ্চাটি কিছু টাকা তার পকেট থেকে চুরি করে গাড়ির নিচে ফালিয়ে দেয়। মেয়েটি টাকাটি দেখতে পেয়ে টাকাটি নিতে আসে আর লুকিং গ্লাস দিয়ে মেয়েটিকে ইশারা দেয়, তুমি এখান থেকে টাকাগুলো নিয়ে চলে যাও। মেয়েটি অনেক খুশি হয়ে এখান থেকে চলে যায়।